ভাই এখানে ভাত খাচ্ছে, আমাকে ডিম দিয়ে একটুখানি। পেঁয়াজ এইটুকুটা আমাকে ডিম দিচ্ছে। সো হ্যালো এভরিবডি, আই এম সুব্রদীপ, ওয়েলকাম টু মাই চ্যানেল নিউ ভিডিও। সো ফ্রেন্ড, আজ হচ্ছে 10 তারিখ আর এখন বাজে 6টা 12, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে বাজে 6টা 12, আর আজকে এত সন্ধ্যে 6টা 12, মানে এখন সকাল নয়, সন্ধ্যে হয়ে গেছে। আর সারাদিন ধরে আমি কোনো ব্লগ শ্যুট করি, কারণ এতটাই বাড়িতে যেতে ব্যস্ত ছিলাম, ব্লগ শ্যুট করার টাইম পাইনি। আর সো ফ্রেন্ড, এখন হচ্ছে সন্ধ্যেবেলা নাস্তা চলে এসেছে, সুজির হালুয়া। আর এখানে ভাই ফোন গেম, ভাই কী খেলছিস? ফ্রি ফায়ার খেলতে খেলতে সুজির হালুয়া খাচ্ছে। আর ভাই পাশে টাকা সুজির হালুয়াটা বানিয়েছে, আর এখনো নিচে অনেক কিছু বানাবো। সো গাইস, তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। এটা সুজির হালুয়াটা কীভাবে কীভাবে বানিয়েছে একবার দেখুন। আর বানিয়েছে এই যে আমাদের খাওয়া ছেড়ে গেম খেলতে ব্যস্ত। এটা কীভাবে বানিয়েছে উই জানে। এরকম ভাবতো সুজির হালুয়া আমি কোনো বানাই একটাকে সাদা হয়, একটা কীভাবে কালো হয়ে গেছে আমি কিছু বুঝতে পারছি। আরে ভাই, তুই আমাকে একটা কথা বল, ক্যামেরা করছি রে ভাই, ব্লগ করতে এদিকে দেখা। সুজিটা তো লাল কী করে বানালি ভাই? সুজিটা কড়াই তো অনেক নেড়েছি, না তো লাল হয়ে গেছে। হ্যাঁ। কী গেম খেলতেছিস এটা? সিএস র্যাঙ্ক। ফাইনালি এখন আছি আমাদের কিচেনে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে কিচেন, আর ও পাশটা আছে মাটির মেন। আর এই কিচেনে আজকে হতে চলেছে মেন। এখানে হচ্ছে আচ্ছা আটা রুটি আর চিনি। আর মেন আজকে হবে, আমি একটা লাউ কেটে নিয়েছি, আমাদের ওখানকার গাছে হয়েছিল, ওই জন্য লাউ হবে। আর দুধ আছে হয়তো, লাউ দুধের পায়েস হতে চলেছে। আর লাউটা আমি কাটবো। এখানে পারবো এগুলোকে এখন ধুয়ে দেবো। এই যে আমার দাদা এখনো জানেই, মাকে জিজ্ঞেস করতেছে। এই যে আমার মা, মা কাটবে বলছে। দাদা উঠে বললো, দেখো আমার মা কত সুন্দর কাটতেছে। তো ফ্রেন্ড, দেরি হচ্ছে দেখে মা আর ভাই দুজনে একসঙ্গে কাটতে চালু করে দিয়েছে। আর এখন তাড়াতাড়ি প্রায় কাটা শেষের পথে। আর এরই মধ্যে ভাইয়ের আবার খিদে পেয়ে গেছে। ভাই মোটামুটি পেঁয়াজ টিয়াজ কেটে এখন রেডি। আর একাই মোটামুটি ডিম ভেজে ফেলবে। সো ফ্রেন্ড, এখানে এই যে লাউ দুটো কাটা আছে, আর এখানে একটা তাওয়ায় রুটি হচ্ছে, আর ওপাশে ভাই ডিম ভাজছে ভাত খাবে বলে।
দেখা ফাইনালি ডিম ভাজা কমপ্লিট। কি আলোর জ্যোতি। এই জায়গায় সব ভাতটা খাবো। খাবার খেয়ে ভাই ভাই মানে ভাত খাচ্ছে আমাকে ডিম দেখতে এইটুকুটা আমাকে ডিম দিচ্ছে। সো এখানে উনুনে হাঁড়ি রেডি হয়ে গেছে, এখন আর হাঁড়ির ভিতরে ঢালা হচ্ছে লাউ। তারপরে কিছুটা জল, আর এটা হচ্ছে গিয়ে চাল বাটা। একসঙ্গে হাঁড়ির ভিতরে ঢেলে দিল। আর তারপরে ঢেলে দিল দুধ। আর এখন দিচ্ছে কিছুটা পরিমাণ চিনি। তারপরে এলাচ। আর একটু নুন দিয়ে দিল। তো কিছুক্ষণ পর দেখলাম হয়ে গেছে, আর মোটামুটি ভালোই হয়ে গেছে। আর এখন নামিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে গিয়ে গাইস ফাইনাল লুক। তোমরা দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, একটু মোটা মোটা গাঢ় টাইপের, আর এরকম সাদা আর লাউয়ের পায়েস। সো ফ্রেন্ড, আজকের মেনুতে ছিল রুটি আর লাউয়ের একটা পায়েস, সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নেক্সট ভিডিও আসতে চলেছে কালকে। আজকের মতো সবাইকে বাই। আর এই যে ভাই এখনো একটা সিগারেট, এই যে এখনো অবধি গেম খেলে যাচ্ছে।